সেরা বাঙালির এবার নয় পা। 2005 সাল থেকে প্রতি বছর বিভিন্ন ক্ষেত্রে বাঙালির কৃতিত্বকে কুর্নিশ জানানো হয়েছে সেরা বাঙালির মঞ্চে। এর আগে সঙ্গীতের দুনিয়ায় আমরা সেরা বাঙালির সম্মান দিতে পেরেছি শান, শান্তনু মৈত্র, শ্রেয়া ঘোষাল, জিৎ গঙ্গোপাধ্যায়, অনুপম রায়দের। संगीते शेरा बांगाली 2008 जीते हैं शान से और गाते भी हैं शान से। এরম অনেকে বলেন যেটা হচ্ছে মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, এদের কিশোর কুমার, এদের উত্তরসূরি তুমি। বাংলা গান আর একটু বেশি গাওয়ার কথা ভাবছো কি? না, বাংলা গান অনেক গাইছি, ইদানিং অনেক গান গেয়েছি, আরও গাইতে থাকবো। সেরা বাঙালি 2009 জন্য শান্তনু মৈত্রকে মঞ্চে আসতে আহ্বান জানাচ্ছি। সঙ্গীত পরিচালক হয়ে ইচ্ছে করেনি যে ছবিটা পরিচালনা করি? আমি যদি সিনেমা বানাই তুমি গান ব্যাপারটা রাখবো না, অন্য কোনো সিনেমা থেকে সেই সুরগুলো লাগিয়ে দেবো, অনেক বেটার হবে। 26 বছর বয়সের মধ্যেই গোটা দেশে তার প্রতিভার দ্যুতিতে ঝলকে একেবারে চমকে দিয়েছেন। বাঙালিরা আজকে মুম্বাই শাসন করছে গানের জগতে, প্রত্যেকে ব্রাহ্মণ, অব্রাহ্মণদের জায়গা নেই কেন বলো তো? আমার মনে হয় we have the most amazing lawyers and judges here to answer that. আমি করে ফেসে যাব, I need help. জিৎ গঙ্গোপাধ্যায়কে মঞ্চের ওপর সঙ্গীত ক্ষেত্রে সেরা বাঙালি 2011 এই সম্মান তুলে দেওয়ার জন্য ডাকবো। চন্দ্রজিৎ থেকে তুমি জিৎ হয়েছো, আবার বাংলা থেকে মুম্বাইতে চলে গিয়ে কুমার জিৎ হয়ে বাংলাকে ভুলে যাবে না তো? একমাত্র প্রশ্ন এটা। সেটা কখনোই হবে না, কেননা বাংলাকে ভুলে যাবো মানে আমার মাকে ভুলে যাবো। সেরা বাঙালি 2011 নতুন মুখ অনুপম রায়কে মঞ্চে ডেকে নেব। এই অসাধারণ জনপ্রিয়তার পর তোমাকে তোমার মতো কেউ থাকতে দিচ্ছে? খুব একটা না, আমি অন্যদের মতনও আছি অনেকটা। দুষ্টু লোকেরা তারা তোমার 1 বছরের কাজ দেখে বলছে যে অনুপমের কলেজ লাইফে বাঁধা গানের আর সুর দেয়া গানের একটা খাতা আছে, সেই খাতা থেকে একটার পর একটা হিট দিয়ে যাচ্ছে, যেই খাতাটা ফুরিয়ে যাবে অনুপমের সঙ্গীত কেরিয়ার সেখানেই শেষ। কলেজ লাইফে যে গানগুলো লিখতাম সেগুলো অত্যন্ত খারাপ, যা হয় অপরিণত হাতে যা গান বেরোয় আর কি, এবং সেই গানগুলো আমি ডিজাউন করি। আমি পরবর্তীতে যে গানগুলো লিখছি সেগুলোই গান, এবং আগামী দিনে যেগুলো লিখবো সেটাই গান। সেরা বাঙালি 2013 8ই আগস্ট, সেদিনই জানা যাবে সঙ্গীত জগতে এবার সেরা বাঙালিকে, কার মাথায় উঠবে সেরার শিরোপা। এবিপি আনন্দ।